আসসালামু আলাইকুম গাইস, ফিরে এলাম আরএফ ইলেকট্রনিক্স এর নতুন আরো একটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে। আজকে আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব 32 ইঞ্চি ওয়ালটন এলইডি টিভি ডিসপ্লে প্রবলেম রিপেয়ার করে। নতুন কিছু করার প্রচেষ্টায় আরএফ ইলেকট্রনিক্স। দেখেন, আমি টিভিটি কিন্তু ওপেন করে নিয়েছি। টিভিটির মধ্যে যে স্কেলার টিকন বোর্ডটি রয়েছে, তো সেই বোর্ডটি আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে 2 কফের একটি টিকন বোর্ড ব্যবহার করা হয়েছে। এখানে আমি যদি আপনাদের প্যানেলের মডেলটি একটু দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছি এলজি ব্র্যান্ডের প্যানেল ব্যবহার করা হয়েছে। আর এই প্যানেলের রেজুলেশন হচ্ছে 1366/768। তো প্যানেলের মডেল নাম্বারটি দেখতে পাচ্ছেন। যাই হোক, প্যানেলের মধ্যে আমরা 2টি সোর্স কোড পেয়েছি। লেফট সাইডের সোর্স কোডটি যদি একটু ফলো করেন, তো এখানে আমরা সিকেবি লাইনের টেস্ট পয়েন্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছি। কিন্তু কোন টেস্ট পয়েন্টের কি নাম কিভাবে বুঝবো? তার একটি তালিকা এখানে বক্সের মধ্যে দেওয়া আছে। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই এই ভোল্টেজে গড়বড় হয়। সেক্ষেত্রে প্রবলেমটা কোথা থেকে আসে? হতে পারে সিকেবি শর্ট, হতে পারে ডিসি টু ডিসিআইসি খারাপ, বা সাইট যে কপ আছে সে কপে প্রবলেম হতে পারে। আর এখানে প্রবলেমটা কোথা থেকে হচ্ছে তা অ্যাকচুয়ালি বুঝতে গেলে আমাদের কিছু ভোল্টেজ মেজার করা প্রয়োজন। আর এখানে যেই টেস্ট পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন, আমরা এই টেস্ট পয়েন্টের মধ্যে ভোল্টেজগুলো মেজার করব। তারপরে হয়তো আমরা একটি আইডিয়া পাবো যে আমাদের কোন সেকশনে কাজ করা প্রয়োজন। এখন সিকেবি টেস্ট পয়েন্ট থেকে এই ভোল্টেজগুলোকে মেজার করে নেব। তার জন্য আমি একটি ডিজিটাল মাল্টিমিটার নিয়েছি। আর টিভিটি আমি স্ট্যান্ড বাই রিলিজ করে নেব। তো দেখতে পাচ্ছেন স্ট্যান্ড বাই রিলিজ হয়ে গেছে। মিটারটি আমি ডিসি রেঞ্জে সিলেক্ট করে নিয়েছি। আর কাজের সুবিধার জন্য এখানে আমি একটি এক্সট্রা চিকন প্রুফ ব্যবহার করব। আমাদের প্রথমেই রয়েছে বিকম ভোল্টেজ। তো আমরা এই ভোল্টেজটা মেজার করে নেব। তো আমি বিসিসি ভোল্টেজটা মেজার করিনি। এই জন্য করিনি, আমাদের প্যানেলের মধ্যে গ্রাফিক্স হোয়াইট ছিল। তো আমি বুঝতে পারছি যে এখানে আমাদের পিসিসি ভোল্টেজ প্রেজেন্ট আছে। তো যাই হোক, আমরা বিকম ভোল্টেজটি মেজার করব। আর এই ভোল্টেজটি হয়ে থাকে 5 থেকে 7-8 এর মধ্যে। কিন্তু আমি দেখতে পাচ্ছি -4.8 ভোল্ট। ভোল্টেজটা পজিটিভ থাকার কথা ছিল, কিন্তু মাইনাস রিডিং দেখাচ্ছে। এমনিতে ভোল্টেজটা ঠিকই আছে যদি পজিটিভ রিডিং দেখাতো। তো যাই হোক, আমরা অন্যান্য ভোল্টেজ মেজার করে দেখব। এখন আমি ভিজিএল ভোল্টেজটা মেজার করে দেখানোর চেষ্টা করব -4.8 ভোল্টে। তো ভিজিএল ভোল্টেজটা সাধারণত মাইনাসই থাকে, তো এই ভোল্টেজটা ঠিক আছে। তো আমরা ভিজিএস ভোল্টেজটা মেজার করব, যেটা নাকি 23 থেকে 33 ভোল্টের মধ্যে থাকে। দেখেন, অবাক করার কথা হলো এটাও 4.8 ভোল্টই দেখাইতেছে। তার মানে এখানে আমাদের ভোল্টেজটি ঠিক নাই। যেহেতু আমাদের ভিজিএস ভোল্টেজটাই ঠিক নেই, তো অন্য ভোল্টেজ আমরা ঠিক পাবো না, এটাই স্বাভাবিক। ভিডিও শুরুতে বলেছিলাম ভোল্টেজ ড্রপ খাওয়ার কারণ। এখানে যে সিকেবি লাইন আছে, এই সিকেবি লাইন যদি শর্ট হয় সেক্ষেত্রে ভোল্টেজ ড্রপ হইতে পারে। এখান থেকে অনেক ক্ষেত্রে অনেকে লাইন কাটিং করে কিন্তু এই শর্ট রিমুভ করে। কিন্তু এখানে একটি বিকল্প ব্যবস্থা রয়েছে। এখানে যে রেজিস্ট্যান্সগুলো দেখতে পাচ্ছেন, এই রেজিস্ট্যান্সগুলো ছেড়ে কিন্তু আপনারা সিকেবি শর্ট রিমুভ করতে পারবেন। আর এই রেজিস্ট্যান্সের কোড এখানে ডান সাইডে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে, এর ভ্যালু। এখন তাড়াহুড়া করে সিকেবি কাটা বা রিমুভ করার কোনো প্রয়োজন নাই, যেহেতু ডিসি টু ডিসি আইসি থেকে সমস্যাটা আসে। তো আগে আমরা ক্লিয়ার হয়ে নেই যে সমস্যাটা আমাদের ডিসি টু ডিসি আইসি থেকে হইতেছে না সিকেবি শর্ট হওয়ার কারণে হইতেছে, নাকি আদার্স কোনো সমস্যার কারণে হচ্ছে। আরেকটি বিষয়, এই প্যানেলের মধ্যে কোনো ডিসি টু ডিসি আইসি নেই। এই প্যানেলের মধ্যে এক্সট্রা টিকন বোর্ড ব্যবহার করা হয়, কিন্তু আমরা এখানে এক্সট্রা টিকন বোর্ডও দেখতে পাচ্ছি না। তার কারণ হচ্ছে
আমাদের যে মাদারবোর্ডের মধ্যেই ডিসি টু ডিসি আইসি বিল্ট ইন রয়েছে। তো বোঝা গেল আমাদের মাদারবোর্ডেই টিকন বোর্ডের কাজ করছে। ডিসি টু ডিসি আইসির নাম্বারটি 65171, খুবই পুরনো একটি ডিসি টু ডিসি আইসি। আমরা প্যানেলের মধ্যে যে ভোল্টেজের তারতম্যগুলো দেখেছি, আমরা মাদারবোর্ডে ভোল্টেজগুলো মেজার করে দেখব ওই একই প্রবলেম কি রয়েছে কিনা। তার আগে আমরা প্যানেল থেকে এফএফসি কেবলটি খুলে নেব। আর যদি প্যানেলের সেম ভোল্টেজটি আমরা পাই তো বুঝতে হবে আমাদের ডিসি টু ডিসি আইসি খারাপ। আর যদি এফএফসি কেবলটি না খুলি তো সিকেবি শর্ট থাকলেও আমরা বুঝতে পারবো না। তো কাজ করার সময় অবশ্যই এইসব ছোটোখাটো বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। আর আমরা এই সুবিধাটা পাইতেছি আমাদের এক্সট্রা মাদারবোর্ডের মধ্যে ডিসি টু ডিসি আইসিটা বিল্ট ইন করে দেওয়ায়, বা এক্সট্রা টিকন বোর্ড থাকলে এই সুবিধাগুলো আমরা পেয়ে থাকি। তো যাই হোক, এখন আমি ভোল্টেজ মেজার করে নেব। প্রথম আমি বিজিএল ভোল্টেজটা মেজার করছি, দেখেন -4.86 ভোল্টেজটা ঠিকই আছে। তো আমাদের বিজিএস ভোল্টেজটা মেজার করতে হইব। তো দেখেন এটাও 4.8। তো এই ভোল্টেজটা থাকার কথা পজিটিভ 23 থেকে 33 ভোল্টের মধ্যে। তো আমরা প্যানেলের এফএফসি লাইন তো ছেড়েই দিছি। তো বুঝতে পারলাম প্রবলেমটা আমাদের প্যানেল রিলেটেড নয়, প্রবলেমটা আমাদের মাদারবোর্ডে, অর্থাৎ ডিসি টু ডিসি আইসি ফল্ট। তো আমি মার্কেটে সন্ধান করছি আইসিটি ক্রয় করার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত আইসিটি আমি ক্রয় করতে পারিনি। আইসিটি খুবই ওল্ড ভার্সন, আর এমনিতেও এইসব আইসি সচরাচর মার্কেটে পাওয়া যায় না। তো এখন কি করব? এখন কি টিভিটা বাদ? টিভিটা তো ঠিক করতে হবে। আমি ভোল্টেজটা আবার মেজার করার চেষ্টা করি। তো দেখেন আমাদের বিজিএল -4.8, বিজিএস -4.8, খুবই লো, যার কারণে আমাদের এই সমস্যাটি হচ্ছে। এই প্রবলেমটি সমাধান করার জন্য আমি হট এয়ার গানের সাহায্যে ডিসি টু ডিসি আইসিটা হিট দিয়েছি। হিট দেওয়ার পরে রেজাল্ট আসছে যে আমাদের প্রবলেমটি সমাধান হয়নি, সেম প্রবলেমটি রয়ে গেছে। আমাদের ডিসি টু ডিসি আইসি বিজিএস প্রিন্টের আউটপুটে একটি ফিউজ দেওয়া হয়েছিল। আমরা এই ফিউজটি ওপেন করে তারপরে ভোল্টেজ মেজার করে দেখেছি, তারপরে আমাদের আইসিটি ওয়ার্কিং করেনি। তো উপায় না পেয়ে আমি এখানে একটি মডিউল ব্যবহার করব, করে দেখব আমাদের সমস্যার সমাধান করতে পারি কিনা। তো খুবই পরিচিত একটি মডিউল 6009, অর্থাৎ ভোল্টেজ বুস্ট কনভার্টার। তো এই মডিউলটি আমরা অনেক কাজে ব্যবহার করে থাকি এবং এলইডির মধ্যেও এই সমস্যাগুলোর সমাধানও করে থাকি। তো আজকে দেখব যে এই মডিউলটি দ্বারা কি আমরা এই সমস্যাটি সমাধান করতে পারি কিনা। যদি মাদারবোর্ডে আদার্স আর কোনো প্রবলেম না থাকে তো আমরা আশা করতে পারি এটা থেকে আমরা একটি রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে বেটার। দেখতে পাচ্ছেন এখানে আমরা 3টা তার কানেক্ট করে নিচ্ছি। তো এখানে আমরা নেগেটিভের সাথে নেগেটিভ তার এবং পজিটিভের সাথে পজিটিভ তার আমাদের ডিসি 12 ভোল্টের সাথে কানেকশন করে দেব। আর অপর সাইডে যে একটি তার দেখতে পাচ্ছেন এটা আউটপুটের তার। আমরা আউটপুটের ভোল্টেজটা সিলেক্ট করে নেব। আমরা জানি বিজিএস ভোল্টেজটা 23 থেকে 33 ভোল্টের মধ্যে থাকে। তো এখানে আমি 27 ভোল্টেজ নিচ্ছি। আপনারা চাইলে ভোল্টেজ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমাদের যে ডিভাইসটি আছে, ডিভাইসটির মধ্যে একটি এখানে যে একটি পোটেনশিওমিটার আছে, এই মিটার ঘুরিয়ে আপনারা ভোল্টেজ বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন। ঠিক আছে? তো এখানে আমি 27 নিয়েছিলাম। তো এখানে আমি 28 ভোল্টে ফিক্সড করে দিচ্ছি। দেখেন এখানে 28 ভোল্ট হয়ে গেছে। যে ভোল্টেজটি সিলেক্ট করলাম, আউটপুটে যে 28 ভোল্টের কেবলটি আছে, সেই কেবলটি আমরা ডিসি টু ডিসি আইসির বিজিএস ভোল্টের আউটপুটের সাথে যেই ক্যাপাসিটর সংযোগ করা হয়েছে সেই ক্যাপাসিটরের সাথে সংযোগ করে দেব সোল্ডারিং এর সাহায্যে। তো দেখতে পাচ্ছেন আমাদের সোল্ডারিং করা হয়ে গেছে। এখন আমাদের দেখার বিষয় প্যানেলের কি অবস্থা। তো আমি প্যানেলটি আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের প্যানেলের মধ্যে যে হোয়াইট যে ডিসপ্লেটা ছিল তা চলে গেছে, কিন্তু ডিসপ্লেটা প্রপারলি ঠিক হয় নাই।
ব্লু স্ক্রিন আসার একটা আওয়াজ দেখাইতেছে। ঠিক আছে? তো এই সমস্যাটা কোথা থেকে হইতেছে, তো আমরা আরেকটু ডিটেইলসলি দেখব। তো এখানে আপনারা একটু লক্ষ্য করেন যে আমি ভিডিওর মধ্যে বলছিলাম যে বিজিএস ভোল্টেজের আউটপুটে একটি ফিউজ প্রোটেকশন দেওয়া ছিল। সেই ফিউজটা আমরা ওপেন করছিলাম কিন্তু সেই ফিউজটা লাগাই নাই। এখানে প্যারালাল করে ফিউজ লাগানো হয়েছিল। একটি ফিউজ ছিল আমি ওপেন করছিলাম কিন্তু লাগাই নাই। তো এখানে আমি জাম্পার করে দিলাম। জাম্পার করার পর আবার আমি টিভিটিতে পাওয়ার দেব এবং দেখব আমাদের প্যানেলের কি অবস্থা। টিভিটা আমার কম্পিউটারের সাথে কানেকশন করা আছে। তো ডিসপ্লেটা আপনারা দেখতে পাচ্ছেন একবারে 100 এ 100%। তো দেখেন আমি স্ক্রিনে ওই মনিটরটা দেখাইতেছি এবং এটা দেখাইতেছি। তো স্ক্রিনে কোনো প্রবলেম আসে নাই, কোনো দাগ আসে নাই বা কালারে কোনো সমস্যা আসে নাই। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সমস্যাটি সমাধান করতে পারছি। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।